তারপর আমার সুন্দরী পাখির হাড়িটা। ও মাই গড, সুন্দরী পাখি তো একটা, দুইটা, তিনটা, ও চারটা, মোট 7টা দেখা যাচ্ছে। জানি না আর ভিতরে আরো আছে কিনা। ও মা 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 5 3 8টা ডিম দিয়ে দিছে সুন্দরী পাখি। দেখেন দেখতে বসে আছে। এটা তো নাই। এই হাড়িটার কি অবস্থা? এই হাড়িটা, ও মাই গড, এই হাড়িটা তো কিউট দিয়ে ভর্তি। কয়টা কিউট? 1টা 2টা 3টা 4টা কিউট। এত কিউট কেমনে হয় রে ভাই? বাইরে ভাই এত সুন্দর লাগতেছে। দেখেন 4টা মেয়ে পাখিটাকে কত করে বাগানোর চেষ্টা করতেছে বের করার জন্য। মেয়ে পাখিটা বের হচ্ছে না। মেয়ে পাখিটা সাধারণত মিটিং করবে, এই জন্য কিন্তু ওকে বাগানোর চেষ্টা করতেছে। দেখেন এই যে আমি যেটা বললাম, এটা একটা হচ্ছে ছেলে পাখি। আর এই যে দেখেন মেয়ে পাখিটা কোনোভাবে বের হচ্ছে না, যে ওখান থেকে উঁকি মারতেছে। সে তো নাই। মাশাল্লাহ, এই হাড়িটা তো কিন্তু এই যে দ্বিতীয়বারের মতন ডিম পাড়তে শুরু করছে এরা। ও ডিম পাড়তে শুরু করছে না। মাশাল্লাহ, এখানে দেখা যাচ্ছে ডিম আর বাচ্চা দুইটা নিয়ে বসে আছে। ওর মাটা কত কিউট লাগতেছে। ও মাই গড, এখানে 2টা না, মাশাল্লাহ 3টা বাচ্চা দেখা যাচ্ছে। এবং দেখেন বাচ্চাগুলো এমন ভাবে আড়াল করলো আমাদেরকে আর দেখতেই দিচ্ছে না। ঠিক আছে ভাই, তোর বাচ্চা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আমি কোথায় দাঁড়ায় আছি অলরেডি কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। সেটা হচ্ছে আমার রঙিন কলোনির সামনে। সো অনেকদিন হচ্ছে যে রঙিন কলোনির খোঁজ খবর আপনাদেরকে দেওয়া হচ্ছে না, আর আমি নিজেও নিচ্ছি না। তো চলেন দেখি আমার রঙিন কলোনির যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখছিলাম, আবার যেগুলো একটু 25 দিন 20 দিন বয়স ছিল, ওগুলো কি আসলে উড়ে বের হচ্ছে কিনা, আর যে ছোট ছোট যেগুলো ছিল ওগুলো বড় হয়েছে কিনা, এই শীতে আবার মারা টারা গেল কিনা। তো চলেন আমি আমার ভালোবাসার রঙিন কলোনিটির দিকে যাই এবং ঢুকে ঢুকে দেখাই যে কি অবস্থায় আছে ওরা। আর আর বেশি দিন নেই। যেভাবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার রঙিন কলোনিতে থেকে বা আমার বাসা যে খাসা সেটআপটা থেকে যেভাবে সফলতা পাচ্ছি, আলহামদুলিল্লাহ হয়তোবা খুব দ্রুত আমার রঙিন কলোনিটা আগের মতন আবারও পাখি দিয়ে ভরে যাবে। তো আমি প্রথমত হচ্ছে ওই দিক থেকে চেক করতে শুরু করব। তো প্রথমত হচ্ছে আমরা এদিক থেকে চেক করব। কি চেক করব? যেটা চেক করতে হচ্ছে সেটা হচ্ছে মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এই যে দেখেন একটা কিউটের ডাব্বা, কত সুন্দর একটা কিউটের ডাব্বা বাচ্চা নামছে। এই যে একটা দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এই দিকে দেখি কি অবস্থা। এইদিকেও আরো কিছু কয়েকটা বাচ্চা দেখতেছি, খুব উড়াউড়ি করতেছে, উড়াউড়ির মধ্যে দিয়েছে। এই যে দেখেন একটা মাশাআল্লাহ আরো একটা বাচ্চা নামছে। সো 2টা এখন পর্যন্ত দেখলাম। ওই যে দেখেন কিনারা একটা বসে আছে। মোট 3টা। তো এই 2-3টা বাচ্চা এখন সংগ্রহ করব না, কয়েকদিনের মধ্যে সংগ্রহ করব। তো প্রথমত হচ্ছে এই হাড়িটা দিয়ে চেক করতে শুরু করি, আমার কলোনির প্রথম হাড়িটা। সো এখানে নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে কত সুন্দর করে দেখেন ডিম নিয়ে বসে আছে। এগুলা হচ্ছে দ্বিতীয়বারের মতন আবারও ডিম পাড়তে শুরু করছে। প্রথমবারের তো এখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করলাম, আপনারা দেখছেন। এটাতে নাই। এটার কি অবস্থা? এটাতেও নাই। তারপর এটার কি অবস্থা? এই হাড়িটাতেও নাই। মাশাল্লাহ, এই হাড়িটা তো কিন্তু এই যে দ্বিতীয়বারের মতন ডিম পাড়তে শুরু করছে এরা। ও ডিম পাড়তে শুরু করছে না। মাশাল্লাহ, এখানে দেখা যাচ্ছে ডিম আর বাচ্চা দুইটা নিয়ে বসে আছে। ওর মাটা কত কিউট লাগতেছে। ও মাই গড, এখানে 2টা না, মাশাল্লাহ 3টা বাচ্চা দেখা যাচ্ছে। এবং দেখেন বাচ্চাগুলো এমন ভাবে আড়াল করলো আমাদেরকে আর দেখতেই দিচ্ছে না। ঠিক আছে ভাই, তোর বাচ্চা তুই দেখাইতে দিবি না, দেখবো না আমরা। তো এটাতেও নাই। এটার কি অবস্থা? এইটা তো নাই। এইটার কি অবস্থা? নাই। মাশাল্লাহ, এখানে এই ম্যাম হচ্ছে ডিম নিয়ে বসে আছে মেবি। সো ডিস্টার্ব করতে চাচ্ছি না, এটাতে নাই। তারপর আমার সুন্দরী পাখির হাড়িটা। ও মাই গড, সুন্দরী পাখি তো একটা, দুইটা, তিনটা, ও চারটা, মোট 7টা দেখা যাচ্ছে। জানি না আর ভিতরে আরো আছে কিনা। ও মা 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 5 3 8টা ডিম দিয়ে দিছে সুন্দরী পাখি। দেখেন দেখে মনটা ভরে যাচ্ছে। মাশাল্লাহ বলতেই হয় আমার সুন্দরী পাখি। তারপরে এটার কি অবস্থা? মাশাল্লাহ, এখানে 2টা বাচ্চা দেখা যাচ্ছে, কিউটের ডাব্বা 2টা বাচ্চা। তারপর হচ্ছে এটার কি অবস্থা? এটাতে নাই। এটাতেও নাই। এটাতে মাশাল্লাহ একটা ডিম দেখা যাচ্ছে এবং নতুন ডিম। 2-1 দিনের মধ্যে কেউ না কেউ পারছে, কোনো না কোনো পাখি। তারপর এটাতেও নাই। এটার কি অবস্থা? এটাতে নাই। বাচ্চা চেঁচাচ্ছে, তার মানে এখানে আছে কোনো না কোনো জায়গায় ডিম বা হাড়ি নিতে বসে আছে। এটাতেও নাই। এই হাড়িটার কি অবস্থা? এই হাড়িটা, ও মাই গড, এই হাড়িটা তো
কিউট দিয়া ভর্তি। কয়টা কিউট? একটা, দুইটা, তিনটা, চারটা কিউট। এত কিউট কেমনে হয় রে ভাই? বাইরে ভাই এত সুন্দর লাগতেছে। দেখেন 4টা বাচ্চা। এইটা কিন্তু সেই 4টা বাচ্চা, যে 4টা বাচ্চা আপনাদেরকে দেখাইছিলাম, মনে আছে লাস্ট আপডেটের ভিডিওতে। তো মাশাল্লাহ দেখেন ওই 4টা বাচ্চা এখন বড় হয়েছে এবং কত কিউট হয়েছে। আল্লাহ নজর না লাগুক কারো, আমি আগেই বলে নিচ্ছি, এত সুন্দর হয়েছে। দেখেন বাচ্চাগুলো দেখে মনটা খুশি লাগতেছে এত। তারপর এইটাতেও নাই, এইটাতে নাই, এটাতে নাই, এটাতেও নাই। এই সাইডে মেবি মনে হয় নাই, শুধু এই হাড়িটাতে দেখি। এই হাড়িটা বা এই হাড়িগুলো তো অলরেডি কিন্তু আগে এইগুলো হাড়ি দিও। ও মাই গড, এই যে একটা আরেকটা কিউটের ডাব্বা বাচ্চা নামছে দেখেন। এই যে এটাও কিন্তু বাচ্চা বসে আছে, যে চুপচাপ বসে আছে, চাইলে কিন্তু হাত দিয়ে ধরা যায়। সো আরো একটা দেখলাম বাচ্চা নেমে গেছে, মাশাল্লাহ। এটাতে নাই, এটাতেও নাই। এই লাস্ট এইটাতে দেখি এটাতে আছে কিনা হাড়ি, স্কিনারের হাড়িটাতে, এটাতেও নাই। সো তারপর হচ্ছে আমরা এইদিকে দেখি কি অবস্থা। এটাতে নাই। তারপর এটাতে মাশাল্লাহ 3টে ডিম দেখতে পাচ্ছি। এটাতে নাই, এটা নাই, এটাতেও নাই। নাইয়ের পরিমাণ মাশাল্লাহ। এখানে কত সুন্দর 2টা বাচ্চা দেখা যাচ্ছে, মাশাল্লাহ। এত কিউট বাচ্চাগুলো হয়েছে এবারকার কলোনিতে, দেখেই ভালো লাগতেছে, এবং হেলথ কালার সব মিলে। তো এটাতেও নাই। কি অবস্থা? এটাতে নাই, এটাতেও নাই, এটাতে নাই। আর এই যে শেষ শাড়ি যেটা ছিল, এটাতে আমি বাচ্চা দেখছিলাম, সে বাচ্চাগুলো মনে বের হয়ে আসছে। এবং যেটা হয়েছে, ওর মা দেখেন আবারও নতুন করে ডিম দিয়ে দিছে, মাশাল্লাহ। এটাই হচ্ছে আমার রঙিন কলোনির অবস্থা, যে একদিক দিয়ে ডিম উঠতে না উঠতে, বাচ্চা না হইতে হইতে, বের না হইতে হইতে ওদের বাবা মা আবারও ডিম দিয়ে ফেলে। আর ওই হাড়িতে 3টা বাচ্চা দেখছিলাম, সেই 3টা বাচ্চার মধ্যে আমি মনে হতেছে এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা দেখেন, এই 2টা বাচ্চা, 2টা কালার মনে আছে কিনা লাস্ট আপডেটের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। এই যে কিন্তু সেই 2টা বাচ্চা, যে 2টা বাচ্চা ওই হাড়িতে ছিল, 2টা না সরি 3টা বাচ্চা ছিল। 3টা বাচ্চা বের হয়ে গেছে এবং ওদের বাবা মা আবারও নতুন করে ডিম পাড়ছে। খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে মোটামুটি আমার আজকের রঙিন কলোনির লাস্ট খোঁজ খবর। কিন্তু বাচ্চাগুলো দেখে আমার নিজেরই লোভ লাগতেছে, এত সুন্দর হয়েছে মাশাল্লাহ। নিজের জিনিস নাকি নিজে থেকে লোক দেখানো যায় না। আর এই যে হচ্ছে এই স্যার, ওর মেয়ে পাখিটাকে খাবার নিয়ে এসে খাওয়ানোর চেষ্টা করতেছে। সুন্দর একটা দৃশ্য দেখেন। মেয়ে পাখিটাকে কত করে বাগানোর চেষ্টা করতেছে বের করার জন্য, কিন্তু মেয়ে পাখিটা বের হচ্ছে না। মেয়ে পাখিটা সাধারণত মিটিং করবে, এই জন্য কিন্তু ওকে বাগানোর চেষ্টা করতেছে। দেখেন এই যে আমি যেটা বললাম, এটা একটা হচ্ছে ছেলে পাখি। আর এই যে দেখেন মেয়ে পাখিটা কোনোভাবে বের হচ্ছে না, যে ওখান থেকে উঁকি মারতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এত লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি যে আমার রঙিন কলোনিতে দেখলেন এত সুন্দর কিউট কিউট কিছু বাচ্চা আসছে। আমার দেখে মনটা ভরে যাচ্ছে। পরিমাণে খুব কম, কিন্তু কম হলেও এত সুন্দর এরা দেখতে। এদের সৌন্দর্যের দিক থেকে এত সুন্দর, ভয়ঙ্কর সুন্দর যেটা বলে, সেই ভয়ঙ্কর সুন্দর হচ্ছে এরা। যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্টের কারণে আমার রঙিন কলোনিটা আবারও আগের রূপে ফিরতে শুরু করছে। এটা হচ্ছে ভালো জিনিস। আর বেশি দিন নাই, আর হয়তোবা 2 মাস পর এই রঙিন কলোনিটা ভরে যাবে আবার আগের মতো। যে দুর্ঘটনাটা হয়ে গেছে সেটা হয়েই গেছে। তো সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালকে হয়তোবা নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।